এটার মধ্যে আপনি ডিটারজেন্ট দিবেন, এটা আপনার অটো নিয়ে নেবে, অটো নিয়ে নেবে। এটার আপনি একটা কাপড় দেন বা 5টা কাপড় দেন, ও ওর মতো করে নিয়ে নেবে। এটার অটো সিস্টেমটা হচ্ছে আপনার ও 3বার ঠান্ডা পানিতে কাচবে, 3বারে ওয়াশ করবে, একবার, দুইবার, তিনবার, একবারে ও ক্লিন করে দিবে। ঢাকা সিটির মধ্যে প্রোডাক্টটা আপনি নিয়ে গেলেন বা আপনি পারচেজ করলেন, ফিটিংস ডেলিভারি আমরা করে দেব। আর এটা যে মিস্ত্রি, আমাদের নিজস্ব মিস্ত্রিকে ফিটিং করে দিয়ে আসবে, তার জন্য আপনাকে চার্জ দিতে হবে না। এটার আপনার মুভিংটা হবে এরকম, নিচে এভাবে ঘুরবে। ওকে, আপনার কাছে এটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, যেটাকে মেটাল বলে, আপনার এইভাবে কাচবে। ওকে, এটা ইজি। এটা কিন্তু আপনার ফাইবারের, এটা ট্রান্সপারেন্ট একটা ফাইবার। আপনি বাহির থেকে দেখতে পারবেন ভিতরে কাপড়টা কিভাবে হচ্ছে। এটা দিয়ে আপনার কাপড়গুলি কি ধরনের কাপড় দিবেন ওইটা সেট করতে পারবেন। এটা বাটন সিস্টেম, এটা পাওয়ার বাটন, এটা আপনার পুশ স্টার বাটন। এরপর এখানে হচ্ছে আপনার ওয়াটার লেভেল, স্পিড, আপনার টেম্পারেচার এখানে সেট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে ওয়াশিং মেশিন, মিয়াকো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন দেখাবো। একটা হচ্ছে টপ লোডিং আর একটা হচ্ছে ফ্রন্ট লোডিং। ও চমৎকার ওয়াশিং মেশিন। যারা ইউজ করতে চান, চিন্তা করছেন যে বাসায় কাজের বুয়া আছে কিন্তু খুব বিরক্ত করে, আমি এমনি কাচতে পারবো না, এই না সেই না, কাজের বুয়া অনেক ধরনের সমস্যা হয়, অনেক ধরনের নিজেদের কাচতে সমস্যা হয়, কাজের বুয়ারা ধুইলেও পরিষ্কার হয় না, মন মতো হয় না, নানান রকম সমস্যা আছে। আবার দেখা যায় বউ খ্যাস করে, হ্যাঁ রে আমি তোমার বাসায় কি কাপড় কাচতেছি। এটা সব ওয়াইফদের একটা সমস্যা, আমি কাজের বুয়া নাকি, আমি কাপড় কাচবো, আমি ধোপা। ঠিক এরকম নানান ধরনের সমস্যা কিন্তু আছে। এই সমস্যা থেকে বাঁচতে হলে এখন ওয়াশিং মেশিন ছাড়া আর কোনো ওয়ে নাই। ঠিক আছে, আজকে আমরা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের দুর্দান্ত দুইটা ওয়াশিং মেশিনের কালেকশন। তাদের কাছে আরো অনেকগুলো মডেলই আছে। আপনারা এই ভিডিওতে পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশের বিল্ডিং, মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল। ওকে, তো আমাদের সঙ্গে রাজীব ভাই আছেন, আশা করি পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো রাজীব ভাই, শুরুতে আপনি কোনটা দেখাবেন? এটা হচ্ছে, আমি আগে শুরুতে বলিনি, আমাদের এখানে আমি দুইটা নিয়ে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আমাদের আরো দুইটা মডেল হয়, সাইজ হয়। যেটা হচ্ছে এইটা দেখতেছেন, এটা হচ্ছে 8 কেজি। এইটার সেম আপনার 7 কেজিও হবে, 10 কেজিও হবে। ওকে, হ্যাঁ, আমি এই জন্যই এইটা দিয়ে বলি, এই সেম এইটাই আরো 7 কেজি আর 10 কেজি দুইটা মডেল হবে। আর এটা হচ্ছে টপ ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে 9 কেজি। এটা একটা মডেল, একটাই সাইজ। ওকে, একটা মডেল একটাই সাইজ। ফ্রন্ট লোডিং যেটা, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। ওকে, এই যে আমরা খুলে দেই, এটা হচ্ছে একটা মডেল একটা সাইজ। আর টপ লোডিং এটার হচ্ছে 3টা সাইজ, 7 কেজি, 8 কেজি এবং 10 কেজি। ওকে, আমি যেটা নিয়ে দাঁড়িয়েছি এটা হচ্ছে 8 কেজি। ওকে, সুন্দর। তো এটা হচ্ছে টপ লোডিং। আমরা একটু ভেতর পাশটা একটু দেখাই। ফুল বডি হচ্ছে মেটালের, ফুল বডিটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটা আগের যেগুলি ছিল আপনার ফাইবারের ছিল, ওগুলিতে সমস্যা হতো। অ্যালুমিনিয়ামের সুবিধাটা হচ্ছে কি, আপনি দেখা যায় অনেক সময় মানুষ ভুলবশত আপনার শার্ট অথবা প্যান্টের মধ্যে আপনার কয়েন থাকতে পারে, অথবা আপনার প্যান্টের যে বাটনগুলি থাকে, ওই বাটন, চেইন, এইগুলিতে সমস্যা হয়। এটা যদি অ্যালুমিনিয়ামের না হয়ে যদি ফাইবারের হয়, ওটা দেখা যায় আপনার যখন এটা মুভিং করবে, কাচবে, ওই সময় দেখা যায় এই ড্রামটা ফেটে যাওয়ার ভয় থাকে। আর এটার অ্যালুমিনিয়াম হওয়ার কারণে ওই ভয়টা আর নাই। ভুলবশত আপনার কয়েন থাকতেই পারে, অথবা প্যান্ট আপনার কাছতে গেলে প্যান্টের বাটন জিপার থাকবেই, সেটাই এইটা থেকে ওই ফেটে যাওয়ার ভয় থেকে এটা আপনাকে রেহাই দেবে অ্যালুমিনিয়ামের আপনার ড্রামে। এটা হচ্ছে কি আপনার কিন্তু এর পাশাপাশি করবে, এটা পাশাপাশি আমি মুভ করব, এদিকে মুভিং করবে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট দেওয়ার জন্য। এটার মধ্যে আপনি ডিটারজেন্ট দিবেন, এটা আপনার অটো নিয়ে নেবে, অটো নিয়ে নেবে। এটার আপনি একটা কাপড় দেন বা 5টা কাপড় দেন, ও ওর মতো করে নিয়ে নেবে। আপনার এই জায়গা প্রোগ্রাম সেট করা আছে, আপনি প্রোগ্রাম দিয়ে আপনার কি ধরনের কাপড় দিবেন সেট করে দিবেন। ও অটো আপনার সাবান পানি একসাথে নিয়ে নেবে। এরপর আপনি চাইলে হট ওয়াটার, কোল্ড ওয়াটার দুইটা ইউজ করতে পারেন। এই জায়গায় দেয়া আছে, দেখবেন এই একটা হট ওয়াটার ইনার লাইন, আপনি কোল্ড ওয়াটার ইনার লাইন। ওকে, এই যে লাইন দেয়া আছে, দুইটার জন্য দুইটা পাইপ থাকবে। এটা হচ্ছে কি আপনার হট ওয়াটারটা আপনার বড় ধরনের যখন দিবেন, আপনার বেডশিট দেন, অথবা আপনার আর জ্বালানার পর্দা দেন, এইগুলির ক্ষেত্রে আপনার হট ওয়াটারটা দরকার। আচ্ছা, অথবা কম্বল দেয় অনেকে। হ্যাঁ, কম্বল দেন, এটা লাগবেই আপনার। সে কারণে আপনার এই হট ওয়াটার, কোল্ড ওয়াটার দুইটা সিস্টেমে আছে, ও নিয়ে নেবে। আপনি যেমন
যেমন চান তেমন করতে সেরকমটা পারবেন। আর পাবেন। কাপড়টা যে কাঁচা, কাপড়টা এটার অটো সিস্টেমটা হচ্ছে আপনার ও 3 বার ঠান্ডা পানিতে কাচবে, 3 বারে ওয়াশ করবে, Okay. একবার, দুইবার, তিনবার, তিনবার। একবারে ও ক্লিন করে দিবে। আচ্ছা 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 এটা সুন্দর। আর আপনার হট ওয়াটার কোল্ড ওয়াটার এটা আপনার সেট করতে হবে। আপনি কোল্ড ওয়াটার দিলে সেট করলে ও কোল্ড ওয়াটার নেবে, হট ওয়াটার দিলে ও হট ওয়াটার নিয়ে নেবে। ওকে চমৎকার। এই যে এটার যে চারোপাশ, বডিটা হচ্ছে মেটাল বডিটা নাকি? কিন্তু মেটাল। আচ্ছা। আগে যেগুলো হতো আমাদের এগুলো ছিল হচ্ছে যে আপনার ফাইবারের, ফাইবারের। ওটা দেখা যায় নাড়াচাড়া এদিক সেদিক নিয়ে এটা ফেটে যেত, এখন পুরোটাই কিন্তু ফাইবার। আর আরেকটা বিষয়, এটা আমি করি সবার অবগত করার জন্য আমি বলছি, এটা কিন্তু আমাদের প্রোডাক্ট মেড ইন মালয়েশিয়া। মেড ইন মালয়েশিয়া। মেড ইন মালয়েশিয়া, এটাই সবাই আগে জানতে চায়, এটা মেড মালয়েশিয়া। ওকে। এটা হচ্ছে 8 কেজি, আর এটা হচ্ছে গিয়ে 9 কেজি, যেটা 9 আপনার কেজি। ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং আচ্ছা। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। ভিতরে চলে যাই, আগে ভিতর থেকে আসি। এই যে ওকে এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং। এটার আপনার মুভিংটা হবে এরকম নিচে, বাহ। এভাবে ঘুরবে। ওকে। আপনার কাছে এটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম। যেটাকে মেটাল বলে, আপনার এইভাবে কাচবে। ওকে। এটা ইজি ভাই। আর এখন মানুষ বিভিন্ন হচ্ছে, কেউ টপ লোডিং চাচ্ছে, কেউ ফ্রন্ট লোডিং চাচ্ছে, এক এক জনের এক এক রকম চাহিদা থাকে। ওকে। আর এটা ডিটারজেন্ট সিস্টেমটা হচ্ছে এখানে। এখানে আপনি ডিটারজেন্ট দিয়ে দিবেন, অথবা আপনি লিকুইড সাবানটাও দিতে পারেন, ও ওর মতো নিয়ে নেবে। অটোর সিস্টেমটা এরকম, আপনি Okay. চাইলে অটো দিতে পারেন, অটো কাজ করবে। আবার আপনি চাইলে ম্যানুয়ালিও সেট করতে পারবেন। আপনি একটা কাপড় দিবেন, একটা কাপড়ের জন্য আপনি কতটুকু সাবান দিবেন ওটা আপনিও সেট করে দিতে পারবেন, ও ওইটা নিয়ে নেবে। ওকে। এখানে এটা দিয়ে আপনার কাপড়গুলি কি ধরনের কাপড় দিবেন ওইটা সেট সেটা করতে set পারবেন। করে দেওয়া। এটা বাটন সিস্টেম, এটা পাওয়ার বাটন, এটা আপনার পুশ স্টার বাটন। আচ্ছা। এরপর এখানে হচ্ছে আপনার ওয়াটার লেভেল, স্পিড, আপনার টেম্পারেচার এখানে সেট করতে পারবেন। okay. এটা ভাই সম্পূর্ণ ডিজিটাল, কিন্তু দুইটাই সম্পূর্ণ ডিজিটাল। আর এটার বডিটা সেম, ওটা যে বডিটা বলছি এটাও বডিটা কিন্তু সেম মেটালের। হ্যাঁ মেটাল, সেম মেটাল। এটা কিন্তু আপনার ফাইবারের, এটা ফাইবারের। ট্রান্সপারেন্ট একটা ফাইবার। আচ্ছা। আপনি বাহির থেকে দেখতে পারবেন যাবে। ভিতরে কাপড়টা কিভাবে হচ্ছে। ঠিক। এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট, এপার থেকে ওপার বোঝা যায়। ওকে ইয়েস চমৎকার। আর আমি যদি পাইপটা দেখাই, মানে সেটআপের জন্য যা যা লাগে, সেটআপের জন্য এটা দুইটা পাইপ থাকবে। আচ্ছা। আর এই দুইটা পাইপ হচ্ছে কি ভাই আপনার আউটার লাইন, যেটা আপনার হবে, এটা হচ্ছে কি আপনার হট ওয়াটার। হট ওয়াটারের জন্য রেড কালারটা থাকবে, এবং আপনার এই যে পেস্ট কালার যেটা আছে এটা দিয়ে আপনার কোল্ড পানি ওয়াটার ঢুকবে, যাবে। আচ্ছা। আর এই পাইপটা যে থাকবে পানি বের এটা হয়ে দিয়ে যাবে। হচ্ছে হ্যাঁ আউট করার জন্য, Out ভিতরে যে করার ময়লা পানিটা থাকে, হ্যাঁ, ওয়াশে যে পানিটা বের হয় এটা বের করার জন্য এগুলি থাকবে। আচ্ছা ওকে সুন্দর। আচ্ছা সেটআপের বিষয় অনেকেই আসলে ধরেন আপনার কাছ থেকে নিয়ে গেল, সেক্ষেত্রে কি ঢাকার মধ্যে কি আপনাদের কোনো সেটআপের ব্যবস্থা আছে অথবা ঢাকার বাইরে? অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমাদের মিস্ত্রি ফিটিং করবে যদি কাস্টমার চায়। আর আমাদের সার্ভিসটা হচ্ছে ডেলিভারি ফিটিংস আমাদের। আচ্ছা আচ্ছা। ঢাকা সিটির মধ্যে প্রোডাক্টটা আপনি নিয়ে গেলেন বা আপনি পারচেজ করলেন, ফিটিংস ডেলিভারি আমরা করে দেব। ওকে। আর এটা যে মিস্ত্রি আমাদের নিজস্ব মিস্ত্রিকে ফিটিং করে দিয়ে আসবে, তার জন্য আপনাকে চার্জ দিতে হবে না। আচ্ছা। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারটা চার্জটা ফ্রি থাকবে, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। আর যদি কেউ চায় যে সে সাথে করে নিয়ে যাবে বা মিস্ত্রির সাথে নেবে, পিকআপে করে মাল নিয়ে যাবে, কুরিয়ারে বহন করবে না, অনেক সন্দেহ থাকে কুরিয়ারে ড্যামেজ হতে পারে, সেক্ষেত্রে কাস্টমারকে পরিবহন খরচা বহন করতে হবে। Okay. আর ফিটিংসটা ফ্রি পাবে, আমার যে মিস্ত্রি যাবে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, ফিটিংসটা ফ্রি থাকবে। বাহ সুন্দর। তো চমৎকার সিস্টেম। এখন আমরা প্রাইসটা জেনে নিই না, গ্যারান্টি ওয়ারেন্টিটাও জানবো। হ্যাঁ অবশ্যই। প্রাইসটা যদি বলি, এটা হচ্ছে 8 কেজি। 8 কেজির প্রাইসটা থাকবে আপনার 31,500 টাকা। আর এটার যেটা 10 কেজিটা থাকবে 35,500 টাকা। ওকে। আর এই যে ফ্রন্ট লোডিং যেটা আছে 9 কেজি, ফ্রন্ট লোডিংটার আপনার প্রাইসটা থাকবে 41,000 টাকা। 41,000 টাকা, জি। ওকে চমৎকার। দুটো প্রাইস আমরা জেনে নিলাম। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে ভাইয়া। এটার যে এক্সপায়ার পার্টসের 5 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এক্সপায়ার পার্টস 5 বছরের মধ্যে যদি আপনি যে কোনো পার্টস হতে পারে নষ্ট হয়ে যায়, এটা আপনি ফ্রি অফ কস্টে সার্ভিস পাবেন। আর যদি এটা যে বডি ড্যামেজ, একটা কথা আছে বডি ড্যামেজ হতেই পারে, সেটার জন্য কিন্তু ওয়ারেন্টিটা পাবেন, বাট গ্যারান্টির সাপোর্টটা যেটাকে বলা হয় সেটা পাবেন না। এক্সাম্পল হিসেবে আমি যদি বলি, এটা দেখা যায় একটা আপনার প্লাস্টিকের ডোর, এই ডোরটা কোনো কারণে ভেঙে গেল, এটা বডি ড্যামেজ। Okay. এটা আপনি সার্ভিসটা পাবেন, প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনার
এটার জন্য পে করতে হবে। ওকে, আমরা হচ্ছে ওয়ারেন্টিটা দিছি এক্সপায়ার পার্টসের, যেটা ইলেকট্রনিক্স পার্ট যেগুলিকে, এগুলি 5 বছরের ওয়ারেন্টি বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা এই যে জ্বালানটা কিন্তু ভাইয়া যে ডোরটা, এটা সেন্সর সিস্টেমে কাজ করে। এটা হচ্ছে আপনার দেখা যায় আপনি কাজ করতেছেন, এটা কাজ হচ্ছে ওয়াশ হচ্ছে, আপনি হঠাৎ করে এটা তুলে ফেলছেন, ও বন্ধ হয়ে যাবে। ও, বিশাল বন্ধ হয়ে যাবে, আবার আপনি ছেড়ে দিলে ও আবার অটো চলবে, চলা শুরু করবে। এটা সেন্সর সিস্টেম। আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখা যায় আপনি যদি এটা তুলে ফেলেন, ও চলতে আছে, কারণ পানি ছিটে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য এটা তুলে ফেললে অটো বন্ধ হয়ে যাবে। ওকে, তো চমৎকার দুইটা ওয়াশিং মেশিন আজকে আমরা দেখিয়ে দিলাম। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল। ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।